8 কেজি। এটা কিন্তু হাইড্রোলিক ডোর, আপনার 16,500 এর জন্য 14,000 টাকা রাখবো। মিনির মধ্যে ডাবল ডোর, এই দেখেন 10,500। আপনার ঠান্ডা টন্ডা গ্যারান্টি করে নিয়ে যাবেন। 150 লিটার ফ্রিজ আপনার 7,000 টাকা। জাপান অরিজিনাল জাপান মাল হচ্ছে আপনার 7,500। এই ফ্রিজটা দেখেন, এটা চমৎকার একটা ফ্রিজ। এসি আপনার ইনডোর আউটডোর এগুলো সবগুলো আছে এখানে থেকে। এগুলো যদি 1 টনে যদি নিয়ে যান 20,000 টাকা, 1.5 টনে নিয়ে গেলে আপনাদের জন্য 27,000 টাকা, আপনার 2 টন নিয়ে গেলে আপনার 32,000 টাকা। 7,500 আপনার ওয়াশ হচ্ছে আপনার ড্রাই করবে আপনার 9,000 টাকা। 7,500 আপনি 16,000 টাকা। কমার্শিয়াল একটা লন্ড্রি ইউজ, এটা ফ্যামিলি ইউজ না, এটা লন্ড্রি ইউজ। এগুলো রেস্টুরেন্টের মধ্যে থাকে নাস্তা গরমের জন্য। আপনার এখানে আপনি ইচ্ছে করলে একটাও চালাতে পারেন, ইচ্ছে করলে আপনি দুটোটাই চালাতে পারেন। ডাবল ডোর ওভেন সিস্টেম এগুলো আপনার সব এগুলো ওয়ার্ক মাল বলে, সবসময় আপনি রাখতে পারবেন। এগুলো যদি আপনি নিয়ে যান আপনার 12,000 টাকা পড়বে, অনলি 12,000 টাকা। আপনার আমাদের গোডাউনে অনেক আছে, অনলি ফর 8,000 টাকা। কম্প্রেসারটা দেখাই না হলে আপনি বুঝতে পারবেন না। কম্প্রেসারটা একটু দেখেন, এটা কিন্তু ফ্রিজ কতটুকু আর কম্প্রেসারটা কতটুকু, একদম ফ্রেশ। এটা হচ্ছে আপনার কি একদম মানে অন্য লেভেল। এটা এখানে লিখেও আছে, দেখছেন এটা কি জার্মানি। জার্মানি কি লেখা আছে? মেড ইন জার্মানি। জার্মানির একটা কম্প্রেসার দামও আছে কি 8,000 টাকা। ফ্রিজটা হচ্ছে ফ্রি, কথা বলছেন। এই জন্য আমরা এই ফ্রিজটা গ্যারান্টি সহকারে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে নর্মাল একটা ফ্রিজ আছে, সিস্টেমের তাকগুলো সবগুলো হচ্ছে গ্লাসের। 250 লিটার 12,000 টাকা। ডাবল ডোর, একদিকে নর্মাল একদিকে ডিপ। এটা কিন্তু পুরো ডিপ না, আপনার 14,000 টাকা। এবার একটা জিনিস দেখেন, এই ফ্রিজটা হচ্ছে আপনার ডিপ, ঠিক আছে, এটা হচ্ছে ডালাই বডি। এটা হচ্ছে আপনার গ্লাস ডোর, যেগুলো আইসক্রিম সিস্টেম বা আলাদা কোল্ড ড্রিঙ্কস, আলাদা আপনার আইসক্রিম। এদিকে যদি আপনি কোল্ড ড্রিঙ্কস রাখেন, এদিকে রাখবেন আপনি কি আইসক্রিম। দরজাটা কিন্তু কি উল্টো সিস্টেম, চারিদিকে। এগুলো হচ্ছে 250 লিটার। 250 লিটার এটা যদি আপনি নিয়ে যান 17,000 টাকা। ওয়ালাইকুম সোহেল ভাই, কি অবস্থা? আসসালামু রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু বলে দেন। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম। মূলত দোকানের নাম হলো মেসার্স শাবল এন্টারপ্রাইজ, ঠিক আছে? এটার লোকেশনটা কোন জায়গায় ভাইয়া? এটা হচ্ছে সীতাকুণ্ড, চট্টগ্রাম সীতাকুণ্ড থানা, বাটিরি পোস্ট অফিস। আপনি বাটিরি থেকে নামে সোজা আপনি আপনার এই হাতারে পাশে হলো আপনার এইদিকে ঢাকাগামী, ঠিক আছে? আর এদিকে হলো চট্টগ্রাম। পাম্প আছে, সোনারগাঁও পাম্প। হ্যাঁ, সোনারগাঁও ফিলিং উত্তর পাশে, সোনারগাঁও ফিলিং স্টেশনের উত্তর পাশে। উত্তর পাশে আসি শাবল এন্টারপ্রাইজ, যে কেউ চিনবে। মেসার্স শাবল। এখানে মূলত কি কি পাওয়া যাবে? আমাদের এখানে ফ্রিজ, এসি, ওয়াশিং, কমার্শিয়াল এভরিথিং অনেক কিছু পাওয়া যায়। আপনারা আসলে বুঝতে পারবেন। আসেন ভিতরে দেখি আমি কি। আপনার স্যামসাং একটা ফ্রিজ, ডাবল ডোর বড়, দেখছেন ওগুলো কিন্তু আপনার, হ্যাঁ ডাবল ডোর। ডাবল ডোরের মধ্যে আপনার কম্প্রেসার আপনার কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান আছে। আপনি মাল এটা নিতে পারেন মাত্র 10,000 টাকা। এত বড় ফ্রিজ। এটা হচ্ছে আপনার আমরা 1250 বলি, এটা হচ্ছে 250 লিটার। 250 লিটার আপনার জন্য আজকে 10,000 টাকা। 10,000 টাকা রেস্টুরেন্টের মধ্যে থাকে নাস্তা গরমের জন্য। আপনার এখানে আপনি ইচ্ছে করলে একটাও চালাতে পারেন, ইচ্ছে করলে আপনি দুটোটাই চালাতে পারেন। ডাবল ডোর ওভেন সিস্টেম এগুলো আপনার সব এগুলো ওয়ার্ক মাল বলে, সবসময় আপনি রাখতে পারবেন। এগুলো যদি আপনি নিয়ে যান আপনার 12,000 টাকা পড়বে, অনলি 12,000 টাকা। আপনার পারেন ওগুলো ইয়ে আছে, গ্রিল, হ্যাঁ ইলেকট্রিক ওভেন সবকিছু করা যাবে, অনলি 6,000 টাকা। অনলি 6,000। আর একটু কম হলে আপনার জন্য 5,000 টাকা। 5,000 টাকা। আপনার মনে হয় একটু ন্যাশনাল ফ্রিজ আছে, এটা দেখতে পারেন, ডাবল ডোর, খুব ভালো। এগুলো কিন্তু আপনার দেওয়ার আগে অনেক সার্ভিসিং করা হবে, ওয়াশ করা হবে, এটা রং করা, যেদিকে পেইন্ট আছে প্রিন্ট করে দেওয়া হবে। এটা যদি নিয়ে যান আপনার জন্য আজকের জন্য 8,000 টাকা। 8,000 টাকা। 8,000 টাকা আপনার জন্য আজকে। একটা ফ্রিজ দেখতে পারেন, তাও সেম প্রাইসের মধ্যে, অনেক উন্নত মানের ফ্রিজ। আসেন ভিতরে আসেন। এগুলো কিন্তু এখনো সার্ভিসিং করি নাই, এগুলো অনেক সার্ভিস করতে হবে, অনেক সার্ভিস করতে হবে আপনার। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। হ্যাঁ, এটা নিলে বলতে আপনি 7,500। 7,500 দিয়ে দিব আজকে। আজকে মানে রাখার ইয়া নাই। আরেকটা আছে সেম, এটা দেখেন, এটা নিলে বলতে আপনার 8,500। 8,500 এটা আছে। এটা নন প্রোসের মধ্যে অন্যরকম ব্র্যান্ডের ডাবল ডোর। এটা আপনার ডয়ার সিস্টেম, 3 ডয়ার, দেখছেন 1 2 3। উপরটা নর্মাল, নিচে এগুলো হচ্ছে ডিপ। এটা যদি নিয়ে যান আপনি আজকে জন্য 18,000 টাকা। 18,000 টাকা অনলি। আপনার মিনির মধ্যে ডাবল ডোর, এই দেখেন একদম মানে এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। এগুলো একটা সার্ভিস বাকি আছে, আপনাকে কমপ্লিট করে দিব। আপনি এটা যদি নিয়ে যান পড়বে 10,500। হ্যাঁ, আপনি এই জিনিসটাও দেখতে পারেন, এই জিনিসটা দেখতে পারেন, এটাও নিলে আপনার পড়বে 8,500।
8,500। এই ন্যাশনাল ফ্রিজ একটা দেখেন, যাদের 100 লিটার ফ্রিজ প্রয়োজন তারা নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ, এগুলো নরমাল। আজকের জন্য এটা পড়বে 7,000 টাকা। 7,000 টাকা। আপনি এই জিনিসটা দেখতে পারেন হায়ারের মধ্যে আপনার এটা ডিপ, ওগুলো নরমাল। এটা যদি নিতে পারেন আপনার 8,000 টাকা। 8,000 টাকা। আরো একটা বিশাল বড় ফ্রিজ আছে, এটা আপনার দেখেন, এটা হচ্ছে আপনার ওয়াশ আর ড্রাই। এটা যদি নিয়ে যান আপনার জন্য 6,500। 6,500 টাকা। আজকে মাল রাখবো না, দিয়ে দিব। এটা হচ্ছে 13 কেজি, এটা কমার্শিয়াল, এগুলো আপনার লন্ড্রি ইউজ করতে পারবেন। এটা যদি আপনি নিয়ে যান 22,000 টাকা। অনলি 22,000 টাকা। 13 কেজি, 13 কেজি অনলি 22,000 টাকা। 6 কেজি এটা দেখেন, এটা নিলে আজকের জন্য 10,000 টাকা। 10,000 টাকা দিয়ে দিব। আরো একটা আছে আপনার 5 কেজি, 5 কেজি হায়ার ব্র্যান্ডের, এটা নিলে 10,000 টাকা। ওগুলো আজকে দিয়ে দিব। কমার্শিয়াল এটা হচ্ছে আপনার ওই ড্রাইভ, এগুলো নিলে আপনার 18,000 টাকা। সেম। ওয়াশিংটা দেখতে পারেন, এটা ওয়াশিং মেশিন আপনার শুকানো 80%, আপনার ওয়াশও চলবে, ড্রাইও চলবে। এটা যদি না আপনি নিয়ে যান 15,000 টাকা। ম্যানুয়াল ফ্রিজ, ওয়াশিং ম্যানুয়াল, ওয়াশিং মেশিন, ওয়াশ এন্ড ড্রাই। এটা হচ্ছে আপনার ওয়াশ, এটা হচ্ছে আপনার ড্রাই 10 কেজি। এটা যদি নিয়ে যান আজকের জন্য পড়বে আপনার 9,000 টাকা। 9,000 টাকা। আপনার সেম আরেকগুলো ম্যানুয়াল, এ দেখেন, এটা যদি নিয়ে যান আজকের জন্য পড়বে 7,500। 7,500 একদম আপনি নিয়ে যেতে পারেন। এই যে আপনার কোরিয়ান আরেকটা মাল আছে, এই জিনিসটা, হ্যাঁ, এই সোফার একটা মাল, এটা কিন্তু 10 কেজির মধ্যে, 10 কেজির মধ্যে। এটা যদি নিয়ে যান আপনি 16,000 টাকা। 16,000 টাকা। আপনার 11 কেজি ডাইও কোরিয়ান, অন্যরকম একটা ব্র্যান্ডের মাল আছে। এটা কিন্তু আপনি কমার্শিয়াল ইউজ করতে পারবেন 24 ঘন্টা, কোনো সমস্যা হবে না। আপনি এটা যদি নিয়ে যান আপনার জন্য পড়বে যে 18,000 টাকা। এটা কমার্শিয়াল। ওটা একটা মাল আছে 8 কেজি, এটা একদম নিউ বললে আপনি চলে, ইউজ কমেছে, প্রচুর পরিমাণে কমেছে। এটা নিলে আজকের জন্য 20,000 টাকা রাখতে পারবো। এটা কিন্তু হাইড্রোলিক ডোর, এটা কিন্তু হাইড্রোলিক ডোর, আমি আবার দেখাচ্ছি। এটা কিন্তু হাইড্রোলিক, মানে কি, এই তো এই টপস করে পড়বে না, হাইড্রোলিক ডোর। আপনি এটাও নিতে পারেন 6 কেজি, 6 কেজি মাল এটাও নিতে পারেন। এটা নিলে পড়বে আপনার 16,500। মাল ফ্রেশ মাল, মিডিয়া, মিডিয়া 8 কেজি। এটা যদি আপনি নিয়ে যান আপনার জন্য আজকের জন্য 14,000 টাকা রাখবো। 14,000 টাকা রাখবো। আপনার হায়ার, আপনার এটা হচ্ছে যে আপনার 220 লিটার, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এগুলো মনে হয় না একদম ফ্রেশ। এগুলো যদি আপনি নিয়ে যান আজকের জন্য 15,500। 15,500 আজকে দিয়ে দিব। ডাইও, ডাইও ফ্রিজ কোরিয়ান অরিজিনাল, এটা যদি নিয়ে যান আপনি 13,000 টাকা। 13,000। আর একটা ফ্রিজ আছে, এগুলো দেখতে পারেন। এটা এটা যদি নিয়ে যান আপনার আজকের জন্য 10,000 টাকা দিয়ে দিব। সাদা একটা ফ্রিজ আছে, এগুলো কিন্তু সবগুলো কোরিয়ান, এগুলো দেখতে পারেন। এটা যদি নিয়ে যান আপনার জন্য আজকে 10,000 টাকা। 10,000 টাকা। আমার চেয়ে বিশাল একটা টিসিএল একটা ফ্রিজ আছে, টিসিএল একটা ফ্রিজ আছে, দেখান। এই নর্মাল, একদম ফ্রেশ। এটা হচ্ছে যে মাছ মাংস আলাদা আলাদা। এই আপনি ইচ্ছা করলে কি আলাদা আলাদা ডিবে রাখতে পারবেন। এটার জন্য আপনার 3 ডোর ফ্রিজ, এটা নিলে আপনার পড়বে 16,000 টাকা। 16,000 টাকা। ইন্ডাসিট ফ্রিজের রাজা, এটা দেখতে পারেন। এটা ডিপ, নর্মালটা কিন্তু বড়, ডিপের চেয়ে নর্মালটা অনেক বড়। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার মনে করেন জিনিসটা ডিপ সিস্টেম হচ্ছে কি একদম নন ফ্রোজের মতো। এটা কিন্তু ডিপ ফ্রোজ না, এটা হচ্ছে কি নন ফ্রোজ, দেখতে ডিপ ফ্রোজের মতো। এটা যদি নিয়ে যান আপনার পড়বে যে 17,000 টাকা। হ্যাঁ, 17,000 টাকা টিসিএল। আর একটা সোফার একটা ফ্রিজ, এটা দেখতে পারেন। এটা হচ্ছে উপরটা নর্মাল, নিচেরটা ডিপ। এটা যদি নিয়ে যান আজকের জন্য 15,500। 15,500 নর্মাল। এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম, দেখছেন তো, খুব উন্নত মানের ফ্রিজ। এগুলো আপনি হয়তো না, তিন ড্রয়ার, 1 2 3 ড্রয়ার। এই ফ্রিজটা যদি আপনি নিয়ে যান অনলি ফর পাবেন 12,000 টাকা। 12,000 টাকা, আমার চেয়ে বড়। 12,000 টাকা দিয়ে দিব আজকে। আজকে আমি রাখবো না মাল। এগুলো দেখেন মাল, এটাও দেখতে পারেন। এগুলো হচ্ছে আপনার মিনি, আপনার 80 লিটার, 80 লিটার, 80 লিটার, 80 লিটার ফ্রিজ। এটা পড়বে যে আপনার 9,000 টাকা। 9,000 টাকায় আপনার এর একটা দেখতে পারেন ওয়েন্ডার ফ্রিজ, এই ডাবল ডোর, এটা দেখতে পারেন। এগুলো কিন্তু এগুলো কিন্তু উন্নত মানের, এগুলো অরিজিনাল জাপানি ফ্রিজ। এটা পড়বে যে আপনার 13,500। 13,500 টাকা। এটা কিন্তু ভালো, আপনার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনি এই জিনিসটা দেখতে পারেন। এখনো কিন্তু ঠান্ডা বের হচ্ছে, লাইন দিয়ে আছে। এই
1 2 3 দেখেন এখন কি চলতেছে পুরা এগুলো এখনো চলতেছে আপনার ঠান্ডা অন্যরকম ঠান্ডা আছে আপনি এটা যদি নিয়ে যান তাহলে 13,000 টাকা 13,000 টাকা 50 লিটার ফ্রিজ এগুলো যদি নিয়ে যান আজকের জন্য আপনার মনে হয় 4,500 4,500 দিয়ে দিব রাখবো না ফ্রিজ আছে ছোট মিনি ফ্রিজ আপনি এটা দেখেন এটা কিন্তু আপনার মেডিসিনে ইউজ করতে পারবেন পার্সোনালি ইউজ করতে পারবেন এটা যদি নিয়ে যান 5,000 টাকা 5,000 টাকা আর একটা আছে আপনার এটা দেখেন সাদা এটা বলবো আপনার 6,000 টাকা 6,000 টাকা সেম আরেকটা মাল আছে এগুলো 6,000 টাকা এটা দেখতে পারেন এটা 6,000 টাকা এগুলো 6 করে আছে ওয়ালপুল কোম্পানির মাল এগুলো নিতে পারেন এগুলো নিয়ে পড়বে আপনার 6,000 টাকা 6,000 টাকা আর একটা আছে 120 লিটার এটা দেখতে পারেন এটা কিন্তু একটু অন্যরকম লেভেলের মাল এটা বলছে আপনার 8,000 টাকা 8,000 টাকা আর একটা আছে আপনার সানি জাপান অরিজিনাল জাপান মাল আছে এগুলো কিন্তু আপনার এখানে তাক দিব ফ্রিজ এটা এখানে তাক দিব সবকিছু দিব এটা হচ্ছে আপনার 7,500 7,500 আর একটা আছে মাবেল এই ফ্রিজটা দেখেন এটা চমৎকার একটা ফ্রিজ অন্যরকম চমৎকার এটা ডিপও সুন্দর আপনার নর্মাল টাকার এভরিথিং সবগুলো ঠিক আছে ওইটা যদি আপনি নিয়ে যান 10,500 পড়বে 10,500 এটা মাল ফ্রেশ একদম ফ্রেশ 10,500 এটা পাশে একটা ডিপ আছে আচ্ছা এখানে একটা ফ্রিজ আছে এটা দেখতে পারেন এটাও কিন্তু ফ্রেশ এই ডিপ এটা হচ্ছে পুরা ডিপ এগুলো নর্মাল এটা যদি আপনি নিয়ে যান 7,500 জি ডিপ এটা একটা কোয়ালিটি আছে সেটা হচ্ছে যে আপনার এটা নর্মাল আর ডিপ আলাদা আলাদা আপনার ইয়ে আছে আলাদা আলাদা আছে এটা মনে হচ্ছে আপনার ডিপ এক পাশে কি নর্মাল ডিপ নর্মাল এগুলো হচ্ছে আলাদা আলাদা আপনি চাইলে কি দুধ মাছ মাংস আলাদা ইয়ে করতে পারেন আপনি ফুল অবস্থা বলতে আপনি এটা যদি নিয়ে যান আজকের রেটের জন্য অনলি ফর 17,000 টাকা 17,000 টাকা কমার্শিয়াল কমার্শিয়াল এটা লন্ডি ইউজ এটা ফ্যামিলি ইউজ না এটা লন্ডি ইউজ এগুলো মাল ভালো এটা যদি আপনি নিয়ে যান 60,000 টাকা 60,000 টাকা এবার একটা জিনিস দেখেন এই ফ্রিজটা হচ্ছে আপনার ডিপ ঠিক আছে এটা হচ্ছে ডালাই বডি এটা এটা অন্যরকম এই বডিটা খুব কম পাওয়া যায় যার কারণে এটা প্রাইসটা একটু বেশি এটা হচ্ছে আপনার মনে হয় 25,000 টাকা 25,000 টাকা ওটা কিন্তু ফ্রিজ ভালো আপনার গ্যারান্টি আছে 1 বছরের গ্যারান্টি 1 বছরের গ্যারান্টি দিতে পারবেন আর এটা হচ্ছে আপনার গ্লাস ডোর যেগুলো আইসক্রিম সিস্টেম বা আলাদা কোল্ড ড্রিঙ্কস আলাদা আপনার আইসক্রিম হ্যাঁ না এখানে উপরে কিছু লাগবে না এখানে হচ্ছে গ্লাস সিস্টেম এটা থাকবে যে মানে কি এদিকে যদি আপনি কোল্ড ড্রিঙ্কস রাখেন এদিকে রাখবেন আপনি কি আইসক্রিম এটা বলতে আপনার 25,000 টাকা 25,000 টাকা আরেকটা মাল আছে এটা দেখতে পারেন এটা দরজাটা কিন্তু কি উল্টো সিস্টেম চারিদিকে এগুলো হচ্ছে 250 লিটার 250 লিটার এটা যদি আপনি নিয়ে যান 17,000 টাকা 17,000 টাকা আরো কম প্রাইসের মধ্যে একটা ফ্রিজ আছে এটা এটা দেখতে পারেন এটা হচ্ছে আপনার 215 লিটার 215 লিটার এটা যদি নিয়ে যান আপনার 15,000 টাকা 15,000 টাকা আরেকটা ফ্রিজ আছে এটা হচ্ছে আপনার ডিপটা ছোট মিনি এই দেখেন মিনি ডিপ নর্মালটা একটু বড় যার কারণে এটা প্রাইসও খুব সীমিত এটা আপনি পড়বে যে আপনার 14,500 14,500 আপনার একটা আইসক্রিম ডিপ আছে এই দেখেন এটা যদি আপনি 13,000 টাকা রাখা যাবে 13,000 টাকা আর একটা ডিপ আছে গ্লাস ডিপ এটাও দেখতে পারেন এর নর্মাল ডিপ আলাদা এটা যদি আপনি নিয়ে যান আজকের রেটের জন্য 22,000 টাকা 22,000 টাকা এটা হচ্ছে আপনার 250 লিটার ফ্রিজ এটা নিলে পড়বে আপনার 12,000 টাকা 12,000 টাকা আপনার আরেকটা ফ্রিজ আছে ডাবল ডোর তাও আপনার কি একদিকে নর্মাল একদিকে ডিপ এটা কিন্তু পুরো ডিপ না এটা যদি নিয়ে যান আপনার 14,000 টাকা প্লাস এখানে তো বস কোম্পানির একটা মাল আছে এখানে রেকটা ঠিক করা হয় নাই কমপ্লিট করে দিব এগুলো যদি আপনি নিয়ে যান 8,000 টাকা সেম প্রাইস এগুলো 8,000 টাকা হ্যাঁ একটা মিনি ফ্রিজ আরো যদি পার্সোনাল লাগে ব্যাচেলার জন্য এইসব ফ্রিজ খুব চমৎকার এটা যদি নিয়ে যান আপনার জন্য মনে করেন 10,000 টাকা রাখতে পারবো 10,000 টাকা এলজি একটা আছে ইনভার্টার স্মার্ট ইনভার্টার এটা হচ্ছে আপনার 2.5 টন আর এগুলো হচ্ছে 3 টনে 2.5 টনে 3 টনে এগুলো যদি আপনি নিয়ে যান আলোচনা সবকে আপনার রেটটা কি রাখবো এখন রেটটা বলতেছি না যেহেতু এগুলো বড় মাল এগুলা রেটটা দিব না আপনার এখানে হচ্ছে আইস কিউব আছে এগুলো আপনার কি প্রয়োজন হলে আপনি আমাদের এখানে লক করবেন আমরা কি আলোচনা সাপেক্ষে এগুলো কি রেট বলে দেওয়া হবে
হ্যাঁ আমাদের থেকে আপনার একটনি দেড়টনি ফ্রিজ এগুলো আছে। এসি এসি আপনার ইনডোর আউটডোর এগুলো সবগুলো আছে, এখানে থেকে সেট করা আছে। সেট করা আছে, আমরা চালাই দিব। আমরা এগুলো যদি একটনি যদি নিয়ে যান 20,000 টাকা, আর এক টন 20,000 টাকা, দেড়টনি নিয়ে গেলে আপনাদের জন্য 27,000 টাকা। দেড় টন 7,000 টাকা, আপনার 2 টন নিয়ে গেলে আপনার 32,000 টাকা। 32,000 টাকা আপনারা আসবেন, ইনশাল্লাহ পাবেন। সাবলাইন থেকে অনেক ফ্রিজ আছে, এগুলো আপনাদের চাইলে আপনার 10টা 20টা দেওয়া কোনো ব্যাপার না, কারণ এগুলো আমাদের গোডাউনে অনেক আছে। এগুলো মালও কিন্তু অনেক বড়। এই ফ্রিজ অনুযায়ী কম্প্রেসারটা কিন্তু হেভি হেভি হেভি, মানে অনেক হেভি। কথা বলছেন, এটার আপনার প্রাইসটা পড়বে অনলি ফর 8,000 টাকা। অনলি ফর 8,000 টাকা, কিন্তু এগুলো আছে আপনার গ্যারান্টি আছে। এগুলো ফ্রিজটার কম্প্রেসার কি অনেক বড়, বিশাল বড়। আপনাকে আমি দেখাবো, কম্প্রেসারটা দেখাবো। কম্প্রেসারটা দেখাই না হলে আপনি বুঝতে পারবেন না। কম্প্রেসারটা একটু দেখেন, এটা কিন্তু ফ্রিজ কতটুকু আর কম্প্রেসারটা কতটুকু, একদম ফ্রেশ। এটা হচ্ছে আপনার কি একদম মানে অন্য লেভেল। এটা এখানে লিখেও আছে, এই দেখছেন এটা কি জার্মানি। জার্মানি কি লেখা আছে? মেড ইন জার্মানি। জার্মানির একটা কম্প্রেসার দামও আছে কি 8,000 টাকা। ফ্রিজটা হচ্ছে ফ্রি। কথা বলছেন, এই জন্য আমরা এই ফ্রিজটা গ্যারান্টি সহকারে দিতে পারবো ইনশাল্লাহ। তো দেখেন এখানে আরো আছে, এই যে নর্মাল একটা ফ্রিজ আছে। আরো যদি নর্মাল প্রয়োজন হয় তাহলে এটা নিতে পারবেন। গ্লাস আপনার সিস্টেমের তাকগুলো সবগুলো হচ্ছে গ্লাসের, আলাদা আলাদা ইয়ে আছে। নর্মাল ফ্রিজ এটা যদি নিয়ে যান আপনাদের জন্য অনলি ফর 15,000 টাকা রাখবো। 15,000 টাকা রাখবো। আপনাদের 100 লিটার যদি কারো ফ্রিজ লাগে এগুলো নিতে পারেন। এগুলো আমাদের 5,000 টাকা। আপনি এগুলো যদি আপনি নিয়ে যান এগুলো আপনার 6,000 টাকা। হ্যাঁ এগুলো 6,000 টাকার মধ্যে, কিন্তু আপনার ন্যাশনাল ফ্রিজ কোনো খারাপ না। এগুলো আপনার ঠান্ডা টন্ডা গ্যারান্টি করে নিয়ে যাবেন। 6,000 টাকা মাত্র, ওগুলো আমার দিয়ে দিচ্ছি আমি। এগুলোর কি অনলি ফর 6,000 টাকা। 100 লিটার ফ্রিজ, 100 লিটার ফ্রিজ 6,000 টাকা। আপনার আরো একটা আছে 150 লিটার ফ্রিজ, আপনার ডিপ আলাদা, নর্মাল আলাদা। এটা যদি নিয়ে যান আপনার 7,000 টাকা। 7,000 টাকা আপনার, এগুলো আমি দিয়ে দিবা। আরেকটা ফ্রিজ দেখতে পারেন, এই ফার্স্ট এটা খুব ভালো ফ্রিজ। এটা কিন্তু ওয়াশ করি নাই এখনো, বিভিন্ন ময়লা আছে, ওগুলো ওয়াশ করে দিব আপনাদেরকে কমপ্লিট। এই যদি নিয়ে যান আপনার 11,000 টাকা। 11,000 টাকা। এটা আছে, এটা তো দেখাই নাই মনে হয়, এটা দেখতে পারেন। এটা যদি নিয়ে যান আপনার 7,000 টাকা। সেম মাল 7,000 টাকা। এগুলো একদম কম। এগুলো কিন্তু আমরা বিক্রি করছিলাম কত 9,000 10,000 এরকম। এখন কিন্তু আমরা রেটটা কমাই দিচ্ছি। আপনার আর্টসের একটা জিনিস আমরা দেখাচ্ছি, একটা মিনি ফ্রিজ আছে, এগুলো ডাবল ডোরের মধ্যে। ওই খুব চমৎকার এগুলো ফ্রিজ। এগুলো কিন্তু আপনার ছোটোর মধ্যে ডিপ আলাদা, নর্মাল আলাদা। এগুলো যদি আপনি নিয়ে যান আপনার 10,000 করে রাখবো। 10,000, অনলি ফর 10,000 করে রাখবো শুধু আজকে ভিডিওটার জন্য। নাহলে কি এগুলো আমরা কি 12-14 নিচে বিক্রি করি না। অনলি ফর এটা দেখতে পারেন 1-10,000-এর মধ্যে। এটাও ফ্রেশ করে দিতে হবে, এখনো আমরা সার্ভিস করি নাই। এটা যদি নিয়ে যান আপনার জন্য 7,000 টাকা। মাল সিঙ্গাপুর দেখছেন, এটা কিন্তু অনেক দামি ফ্রিজ। এগুলা আমরা একটা এগুলো সবগুলো দিব। এটা যদি আপনি নিয়ে যান 8,000 টাকা রাখবো। 8,000 টাকা রাখবো এগুলো। এই এটা নিলে আপনার ওই সেম প্রাইসের মধ্যে রাখবো 6,000 টাকা। 6,000 টাকা। আপনি এটা দেখেন মিডিয়া ফ্রিজ নর্মাল, এটা হচ্ছে আপনার ডিপ। হ্যাঁ এটা যদি আপনি নিয়ে যান 13,000 টাকা। 13,000 টাকা। এর চেয়ে বড় আরেকটা ফ্রিজ আছে, এটা দেখেন। কিন্তু এখানে একটা জিনিস কি জানেন, আপনার মিনি গুলো যতই নেবেন রেট বেশি, বড় যত যাবেন রেট কম। বড় এই ফ্রিজটা আপনি আপনি 12,000 টাকা। 12,000 টাকা হলো বড় ফ্রিজ। বড় ফ্রিজের জন্য আমাদের এখানে কি এটা একদম সীমিত। আর একটা ফ্রিজ আছে আপনি 3 ডাবল, দেখেন 3 ডোর, 3 দরজার মধ্যে একটা ফ্রিজ আছে। এই এই মালটা নিতে পারেন আপনারা। আমি না হলে দেখেন এটা নিতে পারেন আপনার মাত্র অনলি ফর 13,500। 13,500 দিয়ে দিব আজকে, রাখবো না এগুলো। আর একটা ছোট ফ্রিজ আছে, কিন্তু ছোট ফ্রিজ হলে এগুলো কি একটা বলো না ইয়া ছোট বেশি দাম জাজ বেশি। এটা বলছে আপনার 11,000 টাকা। 11,000 টাকা হলো মিনি ফ্রিজ, একটু রেট একটু বেশি। আরেকটা যেটা ছোট ন্যাশনাল, এটা নিলে আপনার 7,000 টাকা। 7,000 টাকা। ডাইও ডাইও ডাবল ডোর ফ্রিজ, এটা যদি আপনি নিয়ে যান 12,000 টাকা। 12,000 টাকা, অনেক বড়। এটা কিন্তু সোফার ফ্রিজ দেখেন, অরিজিনাল ডাইও, এটা কোনো ইয়া নাই। এই জিনিসটা দেখতে পারেন ডাইও ফ্রিজ। এটা চেয়ে এটা বড়, কিন্তু এটা বলতে আপনি 8,000 টাকা। 8,000 টাকা দিয়ে দিচ্ছে এগুলো একটু ইয়ার জন্য। আর এই দেখেন এই ফ্রিজটা নিতে পারেন অনলি ফর 13,000 টাকা। 13,000 টাকা। এটা নিলে আপনার 7,000 টাকা। 150 লিটার ফ্রিজ 7,000 টাকা। ওশানো ফ্রিজ এটা নিতে পারেন 100 লিটার। 100 লিটার ফ্রিজ এটা বলতে 7,500। ক্যালবারেটর একটা ফ্রিজ আছে, এটা দেখতে পারেন। এটা কিন্তু বড়। এটা যারা হোটেল টোটেল আছে, হোটেলের জন্য খারাপ প্রয়োজন হলে নিতে পারেন। ডিপটা বড়, আপনি নর্মালটাও বড়। এটা বড় হিসাবে রেটও কিন্তু একদম পানির মতো। এটা অনলি ফর 15,000 টাকা। অনলি ফর 15,000 টাকা। এটা কিন্তু
250 লিটারের ফ্রিজ, 250 লিটারের ফ্রিজ অনেক রেট। এর মধ্যে আরেকটা ফ্রিজ আছে বাইরে, এগুলা দেখতে পারেন, এটা ডিপ, এটা নরমাল। এটা যদি আপনার নিয়ে যান এগুলা অনলি ফর 15,000 টাকা, 15,000 টাকা আমরা রেখে দিচ্ছি পুরো দেখা। মানে এটা দেখেন আরেকটা ফ্রিজ, সে চমৎকার একটা ফ্রিজ, ছোট হিসেবে বিশাল। এটা যদি নিয়ে যান আপনার 20,000 টাকা, 20,000 টাকা অন্য ফ্রিজ। আরেকটা দেখেন, এই জিনিসটা খুব সুন্দর, এটা যদি আপনি নিয়ে যান 17,000 টাকা, 17,000 টাকা। এই ডাবল ডোরের মধ্যে একটা ফ্রিজ দেখেন, এটা আলাদা আলাদা, আলাদা আলাদা, ডিপ নরমাল আলাদা, ডিপ নরমাল আলাদা। এটা যদি আপনার নিয়ে যান অনলি ফর 15,000 টাকা, 15,000 টাকা। এই দেখেন এই ফ্রিজটাও আছে, এটা যদি আপনার নিয়ে যান অনলি ফর 10,000 টাকা, 10,000 টাকা ডিপ, 250 লিটার ডিপ, 10,000 টাকা। ফ্রিজ আছে, এটা দেখতে পারেন, এটা কিন্তু খুব চমৎকার ফ্রিজ, এগুলো কিন্তু ওয়াশ করা হয় নাই। না না, এটা পুরাটাই ডিপ। এটা কিন্তু আপনার ইচ্ছে করলে আপনি কি আলাদা করে রাখিয়ে দিতে পারবেন। এটা কিন্তু আলগা ডোর। হ্যাঁ, এটা কিন্তু বড় বড়, বড়টা দেখান, জিনিসটা কিন্তু খুব বড়, এত ছোট না। আপনি এটা যদি নিয়ে যান 15,000 টাকা রাখা যাবে, 15,000 টাকা, 15,000 টাকা, 10,000 টাকা ফ্রিজ মানে অনেক পানি রেট এগুলো। আরেকটা ফ্রিজ দেখতে পারেন, এটা, এটা যদি নিয়ে যান আপনার জন্য আজকের 14,000 টাকা, 14,000 টাকা।